আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে 6 ঘন্টা জার্নি করার পরে ফার্মের মধ্যে নিয়ে আসলাম 400 পিস টাইগার মুরগির বাচ্চা। তো আসলে আমি আরো আগে আসতে পারতাম, কিন্তু শেরপুর থেকে এক ভাই 300 পিস বাচ্চা অর্ডার করছিল। তো পরে চিন্তা করলাম আসলে যদি আমি আমারগুলা বাসায় রেখে তারপরে আমি ওনারগুলা নিয়ে যাই, তাহলে ওনার মনে হয়তো একটু খটকা লাগতে পারে যে ভাই ভালো বাচ্চা রেখে আমাকে খারাপ বাচ্চা দিছে। তো এই জন্য আসলে আমি ওই দিক দিয়ে ময়মনসিংহ 300 পিস বাচ্চা শেরপুরের ভাইয়ের হাতে বুঝিয়ে দিয়ে তারপরে আমি আমার ফার্মে চলে আসলাম। তো আজকের এই ভিডিওতে এগুলোই দেখাবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আমাকে এখন দেখতে পারতেছেন ময়মনসিংহ ব্রিজের মধ্যে প্রত্যেকটা জরি মূলত দেখে খুলতেছি ভিতরে বাচ্চা মারা গেছে কিনা। আসলে একজনকে বাচ্চা দিব, ওনাকে সবগুলো দেখে না দিলে পরবর্তীতে আবার সমস্যা। এজন্য শেরপুরের ভাইয়ের সাথেই বাচ্চাগুলো আমি দেখতেছি সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো যাই হোক, যদিও রাতের বেলা, আর এখন বাজে হচ্ছে রাত 9টা, আমার বাসাতে যাইতে মিনিমাম আরো 4 ঘন্টা সময় লাগবে। মোটামুটি ওনারা অনেকক্ষণ যাবত আসলে এসে অপেক্ষা করতেছে, কিন্তু আমার এই বাচ্চা নিয়ে আসতে আজকে একটু লেট হয়েছে। তারপরে নতুন রাস্তা দিয়ে আসলাম, এজন্য আর কি ওইভাবে রাস্তাটাও চিনি না, এজন্য একটু সমস্যা হয়েছে। তো যাই হোক, যদিও রাতের বেলা জানি না ভিডিও কোয়ালিটি কেমন হয়, তারপরেও আমি আসলে বান্ডেলগুলো আবার বাঁধতেছি ওনাদেরকে 300 পিস বাচ্চা বুঝিয়ে দেওয়ার পরে। তো এখন যেহেতু শীতের পর, এজন্য মোটামুটি বাচ্চার চাহিদাও অনেক, তারপরে হচ্ছে উৎপাদন কম, এজন্য বাচ্চার চাহিদা মোটামুটি ধরেন চাহিদার তুলনায় উৎপাদন কম থাকার কারণে একটু ক্রাইসিস। তো যাই হোক, এটা আসলে আশা করি যে বেশি দিন থাকবে না, যদিও সামনে রোজার ঈদ। আর এখন যে ফার্মের মধ্যে বাচ্চাগুলো উঠতেছে, বিশেষ করে সব জাতের বাচ্চাই, যেরকম ধরেন টাইগার, তারপরে সোনালি, অরিজিনাল দেশি, তারপরে আরো আছে যেরকম ব্রয়লার, কালার বাট, সব জাতের বাচ্চাই মূলত হচ্ছে ঈদকে কেন্দ্র করে মূলত ফার্মের মধ্যে সবাই উঠাচ্ছে। এই জন্য মূলত হচ্ছে একটু চাহিদা বেশি। তো যাই হোক, এখানে মূলত এই বান্ডিলটা খুলে একটা বাচ্চা মারা পাইলাম। তো যাই হোক, বাচ্চার দামটা আসলে ভিডিওতে বলতে চাই না, সেটার কারণ হচ্ছে অনেকেই হয়তো অনেকভাবে করে, জন্য আর কি ওইভাবে বলি না। যদি কারো জানার প্রয়োজন হয় বা কারো বাচ্চা যদি নেওয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের হাতে সঠিক জিনিসগুলো তুলে দেওয়ার। তো যাই হোক, আর শেরপুরের ভাই যে নিছে, উনি মূলত আগের বারও আমার কাছ থেকে বাচ্চা নিয়েছিল। আগের বার নিয়েছিল হচ্ছে 120 পিস, এবারে নিচ্ছে 300 পিস। আরও সামনে ওনার একটা ফার্ম রেডি হইতেছে, এই জন্য এটা বলে গেল। তো এগুলো হচ্ছে এক কালারের বাচ্চা, আর আমার এখানে প্যারেন্টস হচ্ছে 2 প্রজাতির, একটা হচ্ছে মাল্টি কালার হয় আর একটা হচ্ছে এক কালার হয়। তো এক কালারের বাচ্চাগুলো মোটামুটি অনেক ভালো হয়, মাল্টি কালারটা কালার সুন্দর হয়, কিন্তু ধরেন একটু আমার কাছে মনে হয় যে ওয়েট কম আসে, আর এক কালারগুলা ওয়েট বেশি আছে, যেটা আমার এখানে দেখেন আপনারা প্যারেন্টস যেটা করছি আমি ওইটাই। তো যাই হোক, মোটামুটি ওনাদের জুড়িগুলো বুঝিয়ে দেওয়া কমপ্লিট, এখন হচ্ছে বাঁধার পালা। তো আমার এখান থেকে বাসায় যাইতে সময় লাগবে মিনিমাম কম পক্ষে 4 ঘন্টা, আর ওনাদের এখান থেকে সময় লাগবে যাইতে ওনাদের বাসাতে 2.5 থেকে 3 ঘন্টা। সো যাই হোক, এখানে আর দেরি করব না, আমারও বাসায় যাওয়া লাগবে। আমি আমার বান্ডেলগুলো আবার রেডি করতেছি, তো দেখা হচ্ছে বাসাতে গিয়ে। তো যাই হোক, রাতের বেলা আর রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসলাম হচ্ছে বাসাতে। আর এখানে মূলত আজকে এইভাবে ব্রোডারটা তৈরি করছি, একদিন এখানে রাখবো, কারণ আমার যে 2টা হোপার, একটা একটু সমস্যা, যেটাকে ব্রোডার বলে অনেকেই। তো এই জন্য আমি মোটামুটি আজকে এখানে একদিন রাখার পরে আগামীকালকে হোপারটা ঠিক করে বাচ্চার এখানে 2টা আমি দিয়ে দিব, ব্রোডার দিয়ে দিব। তো যাই হোক, এই হচ্ছে কোয়ালিটি, দেখতে পারতেছেন। মাশাআল্লাহ, কোয়ালিটি ওইরকম খারাপও না, আবার 1 নম্বর যে ভালো ওইটাও বলবো না। তো আমার এখানের বাচ্চা কোয়ালিটি আলহামদুলিল্লাহ রেগুলার সাইজের কোয়ালিটি হয়। তো প্রথমে আমি 2টা বাচ্চা এখান থেকে বিসমিল্লাহ বলে ভিতরে দিয়ে দিলাম। তো এই বাচ্চাগুলো হচ্ছে সম্পূর্ণই অর্ডারই, সে টাঙ্গাইল থেকে এক ভাই অর্ডার করছিল হচ্ছে 200 পিস, এবং কিশোরগঞ্জ থেকে এক ভাই করছে 150 পিস। তারপরে আমি 50 পিস বাড়ায় নিয়ে আসলাম, কারণ আপনারা হয়তো অনেকে জানেন যে হাতের আঙুল যেহেতু সবগুলো এক সমান হয় না, সেক্ষেত্রে বাচ্চা একটু 19-20 হয়। আর ব্রোডার করা অবস্থায় হয়তো 2-4-5টা বাচ্চা মারা যাইতে পারে, এজন্য আমি 50 পিস বাচ্চা বাড়ায় নিয়ে আসছি, যাতে তাদেরকে ভালো জিনিসগুলো দিতে পারি। তো যাই হোক, যারা ভিডিওগ্রাফি সম্পর্কে ধারণা রাখেন তারা হয়তো বুঝবেন, রাত্রেবেলা ভিডিও কোয়ালিটি তেমন একটা ভালো হবে না, এক এক জায়গায় বাচ্চার কালার এক এক রকম দেখা যাবে। তো যদিও এখানে অনেক গাঢ় লাল দেখা যাচ্ছে, এটা আসলে এত গাঢ় লাল না, রীতিমতো যে বাচ্চাগুলা আগের ভিডিওতে হয়তো দেখছেন ওইরকমই কালার।
তো আমি চেষ্টা করব আগামীকালকে আবার নতুন একটা ভিডিও করার। যদিও আসলে ওইরকম এখন ভিডিও আপলোড করতে পারি না, মোটামুটি অনেক চাপের মধ্যে থাকি। দেখতে পারতেছেন বাচ্চা ছাড়ার পরেই কিন্তু বাচ্চা দৌড়াদৌড়ি শুরু করছে, আর এখন বাজে হচ্ছে রাত 2টা। যাই হোক, আর নতুন আরেকটা জুড়ি খুললাম। আমার এখানে আজকে জুড়ি হচ্ছে 10টা, 2টা বান্ডিল। 10টা জুড়ির মধ্যে বাচ্চা হচ্ছে টোটাল 400 পিস। 400 পিস না, 398 পিস আছে। শেরপুরের ভাইরা 2টা বাচ্চা বেশি চাচ্ছিল, ওই জন্য ওনাদেরকে দিয়ে দিছি, যেহেতু বাচ্চাগুলো আমারই। এখান থেকে আসলে চাইতেছে, নাও করতে পারি নাই। তো যাই হোক, 398 পিস বাচ্চা থেকে শেষ পর্যন্ত দেখবো যে কত পিস ডেলিভারি করতে পারি আমি, ধারাবাহিকভাবে আপনাদেরকে দেখাবো। তো তারপরে প্রত্যেকটা বাচ্চা গুনে গুনে আমি আবার ছাড়তেছি, কারণ গোনার সুবিধা হচ্ছে যাতে পরবর্তীতে কোনো প্রকার মিস না হয়। এই জন্য বাহির থেকে গুনে আবার জরিগুলো ভিতরে নিয়ে ঢেলে দিচ্ছি। এইভাবে আপনারা কাজগুলো করবেন। আর বাচ্চার নিচে যে ইয়াগুলো থাকে, কি বলে, পেপারগুলো, এগুলো চেষ্টা করবেন পুড়িয়ে ফেলার, তাতে এদের থেকে যে জীবাণুগুলা ওইগুলো ছড়ানোর বা সংক্রমণের কোনো সম্ভাবনা থাকে না। তো আরেকটা জুড়ি নিলাম আমি। তো যদিও এক হাতে কাজ করতেছি, আর পাশ থেকে আব্বা বাচ্চাদেরকে পানি দেওয়ার জন্য ওইগুলো রেডি করতেছে। কারণ আমি বাসা থেকে বের হয়ে গেছিলাম হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পরেই, তারপরে হ্যাচারিতে যাই, হ্যাচারি থেকে আসার আর ওই দিক দিয়ে মানে উল্টা সাইড দিয়ে এসে শেরপুরের ভাইদেরকে বাচ্চাগুলো বুঝিয়ে দিয়ে তারপরে আমি আমার বাসাতে আসি। তো যাই হোক, ভিডিওর একেবারে শেষ প্রান্তে, যদিও আজকের ভিডিও ওইরকম কোয়ালিটিফুল হয় নাই, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যদি কারো কিছু জানার থাকে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে আমাকে কল করবেন। আমি চেষ্টা করব যথাসম্ভব আপনাদেরকে সময় দেওয়ার জন্য। আর অনেকে আমাকে কল করেন যে ভাই, ব্রোডিং এর মেডিসিন সব জায়গার মধ্যে পাই না, এরকম কিছু মেডিসিন নিয়ে আসেন যাতে আমরা সব জায়গার মধ্যে পাই। এই জন্য আমি মেডিসিনের বিশাল একটা পরিবর্তন নিয়ে আসছি। এখন থেকে এই মেডিসিনগুলো সব জায়গাতেই পাবেন আশা করি। মেডিসিনের বিষয়ে আজকের তেমন কিছু বললাম না, আগামী ভিডিওতে টোটাল মেডিসিনটা আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। আর যদি কোনো প্রকার জানার কিছু থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, চেষ্টা করব রিপ্লাই দেওয়ার। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।